ও এর লেটার নেম ও এর লেটার সাউন্ড আছে 6টি। প্রথম লেটার সাউন্ডটি হচ্ছে ও। উদাহরণ হচ্ছে হট, পট, বক্স। এখানে ও এর লেটার সাউন্ড হচ্ছে ও। দ্বিতীয় যে লেটার সাউন্ডটি ও, এটা হচ্ছে এটার লেটার নেম ও। এটার উদাহরণ হচ্ছে যখন ওয়ার্ডের শেষে থাকবে ওটা, তখন এটার সাউন্ড হবে ও। যেমন গো, নো, গো, নো। সান, লাভ, মানি, এগুলোতে যদিও ও, কিন্তু এটার সাউন্ডটা হচ্ছে আ। চতুর্থ হচ্ছে ওম্যান, ওল, উট, উট। পঞ্চম সাউন্ডটা হচ্ছে শোয়া, যেটা হালকা সাউন্ড। লেমন, ফ্রিডম, অ্যাক্টর। ষষ্ঠ সাউন্ডটা হচ্ছে দীর্ঘ ও। দীর্ঘ ও একটু দীর্ঘ হবে, যখন এটা আর কন্ট্রোল সাউন্ড হবে তখন ওর সাউন্ডটা হবে একটু দীর্ঘ। যেমন পোর্ট, স্টর্ম, শর্ট। এইগুলা যখন আর কন্ট্রোল সাউন্ড হবে তখন এটা ওর সাউন্ডটা একটু দীর্ঘ হবে। ও 6টা সাউন্ড, একটা হচ্ছে ও, আরেকটা হচ্ছে ও, আরেকটা হচ্ছে আ, আরেকটা হচ্ছে ও, শ্বা, আরেকটা হচ্ছে ও দীর্ঘ।